ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আপনাদের দয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো সকাল সকাল আমাদের এখানে বৃষ্টি হয়েছে, অনেক বৃষ্টি হয়েছে। তো বৃষ্টির জন্য কিছুই করতে পারছিলাম না। তো এখন নাস্তাটা করে নিব। আর আমার সকালে চা না খেলে ভালো লাগে না। তো আমি ফ্রোজেন করে পরোটা রেখেছিলাম। তো একটা পরোটা ভেজে নিয়েছি, তো মাংসের তরকারি ছিল, ওটা দিয়ে আমি খাবারটা এখন নাস্তাটা করে নিব। তো তারপর একটু আবারও একটু বৃষ্টিটা কমেছিল। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার বেগুন গাছে ফুল এসেছে, তবে এখনো বেগুন ধরছে না। দোয়া করবেন যাতে আমার বেগুন গাছে তাড়াতাড়ি বেগুন ধরে। আর ওইটা ছিল হচ্ছে আপনার মিষ্টি কুমড়া। আমি মিষ্টি কুমড়ার বীজ করেছিলাম, তারপর ওখান থেকে কয়েকটা চারা হয়েছে। আর এগুলো হচ্ছে লিচু। লিচুটা আমার খুবই ফেভারিট, তো এর জন্য আপনাদের ভাই আমার জন্য লিচুটা কিনে এনেছে। তো আবার ওই যে দেখতেই পাচ্ছেন যে আবহাওয়াটা খুবই খারাপ ছিল আবহাওয়াটা আজকে। তো একদম বাজে ছিল। তো এই আবহাওয়ায় আর খিচুড়ি হবে না তা কি হয় নাকি? তো এই তো আমি আমার জন্য এখানে খিচুড়ি রান্নাটা করে নিলাম। আমি বড় অ্যাঙ্কার ডাল দিয়ে খিচুড়িটা রান্না করব। আর হচ্ছে এখানে আর কোনো ডাল দিব না, শুধু এই ডালটা দিয়ে আমি খিচুড়িটা রান্না করে নিব। তো দেখেন কি রকম বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য কিছুই করতে পারছিলাম না। দেখেন দর্শক, এত পরিমাণে বৃষ্টি বলার বাহিরে, যে একটা কাজ করব ভালো মতো তাও করা যাচ্ছিল না। সাথে আমি ইলিশ মাছ ভাজা খাবো। আমার ভুনা খিচুড়ির সাথে ইলিশ মাছটা খুবই ভালো লাগে। তো আমি মাছটা যে হলুদ মরিচ আর আদা আর একটু সরিষার তেল দিয়ে একটু মেখে রাখবো। তারপরেই তো ভাজতে চলে আসলাম, একটু ভালোভাবে কড়া করে ভেজে নেব। এই তো। আর আমার পাশে আমার খিচুড়িটা হয়ে গেছে। এই তো খিচুড়িটা খুব ঝরঝরা হয়েছে, আর খিচুড়িটা খুব মজা হয়েছিল। আর এই যে মাছটাও হয়ে গেছে। আর একটু আমি শুকনা মরিচ আর পেঁয়াজও ভেজে উপরে দিয়ে দিয়েছি। তো এই যে খুব মজা হয়েছিল। তারপর খাওয়া দাওয়া শেষ করে একটু বের হয়ে গেছিলাম। আর প্লিজ আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়লে আপনাদের মাঝে চলে যায়। আর আপনারা যদি আমার পাশে না থাকেন তাহলে আমার সামনের দিকে এগিয়ে যাওয়া পসিবল না। প্লিজ আমার সামনের দিকে এগিয়ে যেতে আপনারাই পারবেন সাহায্য করতে। আর যারা যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো আকাশটা খুব মেঘলা ছিল, এর জন্য আমরা আর রিস্ক নিলাম না, বাসায় চলে আসলাম। দেখুন আকাশটা অনেক মেঘলা ছিল। তো আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যে দীপা ব্লগের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।